আসসালামু আলাইকুম। আবার কমন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ফোনটিতে সমস্যা সাউন্ড প্রবলেম। এটা কোনো সাউন্ডই বাজে না। তো আমরা প্রথমেই এটার স্পিকার চেক করে নিচ্ছিলাম। এটাতে এয়ার স্পিকার, মাউথ স্পিকার এবং রিঙ্গার স্পিকার সবগুলোতেই সমস্যা, কোনো স্পিকারই বাজে না। এই সমস্যাটা হয় সিপিইউ থেকে, এই জন্য আমরা ফোনটিকে খুলে নিলাম। খুলে সিপিইউ যে স্টিলটা ওইটা কেটে নিচ্ছি। স্টিল কাটা সাবধানে কাটা লাগে, কারণ এটা আমরা মোটর দিয়ে মেশিনটা কেটে নিলাম প্রথমে। তো এটা কমন ইস্যু, এটা বেশিরভাগই সিপিইউ থেকে হয় এই ফোনটা। তো আমরা হটগান 372 রেখে আর 50 রেখে আইসিটা উঠে নেব, কারণ এটা পেস্টিং আইসির ক্ষেত্রে একটা হার্ড পেস্টিং এর ভিতরেই পড়ে। তো আমরা প্রথমে এটার পেস্ট দিয়ে আইসিটা তুলে নিচ্ছি। তো টেম্পারেচার এবং এয়ার যে হিটটা এটা একুরেট ভাবে রেখেই এটা আইসিটা তোলা লাগে। তো আমরা আইসিটা তুলে নিচ্ছি অতি সাবধানে সহকারে। আইসিটা তুলতে আমরা এখানে ইউজ করছি বাঁকা টুইজার। তারপর আইসিটাকে প্রথমে আমরা বোর্ডটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো বোর্ডের যেই উপরে যে ঘামগুলা ওইগুলা প্রথমে রাংগুলা তুলে নিলাম, তারপর ঘামগুলা আস্তে আস্তে তুলে নিচ্ছি। সোল্ডারিং তার দিয়ে আবার পরিষ্কার করে নিচ্ছি। তো এই সমস্ত ফোনগুলা বেশিরভাগই সিপিইউ থেকে সমস্যা হয়ে থাকে। এটা মডেল হলো নোট 10 প্রো। এই ফোনটা বেশিরভাগই নষ্ট হয় রেডমি নোট 10 প্রোর ক্ষেত্রে দেয়া। এটা সিপিইউ রিবিল্ড করে নিলেই, নতুন করে বল করে সেট আপ করে নিলেই সাউন্ড পুনরায় চলে আসে। তো আমরা এটা স্টেপ বাই স্টেপ কাজ করে নিচ্ছি। তো সিপিইউটাতে যে গামগুলা ছিল কালো গাম, এটাই সাবধানে সহকারে এটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে ভালোভাবে পরিষ্কার না করলে ভালোভাবে সেট আপ হয় না, তাই আমরা সুন্দরভাবে পরিষ্কার করে বল ক্লিন করে গাম ক্লিন করে আবার নতুন করে বল করে নিচ্ছি। তো বল করার ক্ষেত্রে প্রত্যেকটি বলই সমান সমান হতে হবে। তো আমরা সেম হিটের মাধ্যমে আবার পুনরায় বল করে নিচ্ছি। তো সিপিইউ বল করা ক্ষেত্রে 183 নাম্বার বল পেজ দিয়ে আমরা বল করে নিচ্ছি। প্রত্যেকটি বলই সমান সমান হতে হবে, সমান রেখে পেজ দিয়ে আবার ফাইনালি ভাবে সেট আপ করে নিচ্ছি। তো যে দিক দিয়ে নোজ পয়েন্ট থাকে ওই দিক দিয়েই নোজ পয়েন্ট অনুযায়ী আইসিটা সেট আপ দেওয়া লাগে। তো নোজ পয়েন্ট রেখেই যেভাবে ছিল সেম সেভাবেই আমরা সেট আপ করে নিচ্ছি। তো টেম্পারেচার অনুযায়ী আবারও হটগানের 372 রেখে এয়ার 40 রেখে আইসিটা সেট আপ করে নিচ্ছি। তো বেশি হিট দেওয়া যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব আইসিটা তত তাড়াতাড়ি সেট আপ করে নিতে হবে, না হয় বোর্ডটি ড্যামেজ হওয়ার আশঙ্কা থাকবো, না হয় আইসিটা ড্যামেজ হওয়ার আশঙ্কা থাকে। তো আবার আমরা পুনরায় সেট আপ করে নিলাম। আইসি লাগান শেষ, ফোন রানিং। আমাদের আগে যে সমস্যা ছিল সাউন্ডে প্রবলেম ছিল, এখন সাউন্ড শোনা যাচ্ছে, সাউন্ড ক্লিয়ার আসছে। তো এই সমস্ত কাজগুলো আমরা কাস্টমারের সামনে রেখে করে থাকি, লাইভ ভাবে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে কোনো সমস্যা আমাদের কাছে আসতে পারেন আপনারা। আমরা যে কোনো ফোনেরই, যে কোনো আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক, যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি।